হ্যালো, আসসালামু আলাইকুম। যারা নতুন আছেন, যারা কম্পিউটার কিনতে যাবেন বা কিনবেন, ডেস্কটপ, তাদের জন্য কিছু তথ্য দিতে যাচ্ছি। সেটা হলো, যারা একেবারে নতুন কম্পিউটারের ভিতরে দিয়ে আছে না আছে আসলে বুঝতে পারছে না, তার জন্য হচ্ছে ক্লাসটা। তো প্রথম অবস্থায় আমরা যখন কিনতে যাবো তখন আমাদের প্রসেসর প্রয়োজন হবে। প্রসেসর কিনতে হবে। প্রসেসর ডুয়েল কোরের হতে পারে, কোর 2 হতে পারে, কোর i3। তারপরে প্রয়োজন হচ্ছে মাদারবোর্ড, তারপরে একটা র্যাম, তারপর হার্ড ডিস্ক। প্রসেসর, মাদারবোর্ড, র্যাম আর হার্ড ডিস্ক। আমি ফিজিক্যালি দেখাচ্ছি প্রসেসর, মাদারবোর্ড, র্যাম। তো আমরা যদি মাদারবোর্ড নিতে যাই তাহলে কোনো মাদারবোর্ড কিনতে এরকম, এটা হলো মাদারবোর্ড, এটাকে বলে মাদারবোর্ড। তো আমরা কিছু প্রসেসর, র্যাম, মাদারবোর্ড, এটা হলো মাদারবোর্ড। তো এরকম দেখতে মাদারবোর্ড। প্রসেসর হলো সিপিইউ, এখানে সিপিইউ বলি। এখানে ইনস্টল করতে হবে। আর র্যাম এই স্লটে, দুইটা স্লটে, একটা স্লটে ইনস্টল। র্যামটা আমরা দেখি র্যাম, এই র্যাম। তো মাদারবোর্ড, র্যাম, প্রসেসরটা দেখে নিই। আরেকটা মাদারবোর্ড দেখতে পারি, একটা মাদারবোর্ড এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা সিপিইউ, সেন্ট্রাল প্রসেসরটা। এটা একটা মাদারবোর্ড, এই মাদারবোর্ডের র্যাম স্লট এটা। আর হার্ড ডিস্ক, এটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম, ফিজিক্যালি এখন দেখবো। এটা হলো হার্ড ডিস্ক, এটা হার্ড ডিস্ক। যারা একেবারে নতুন হার্ড ডিস্ক কি চিনতে পারে না তাদের জন্য, অনেকে হার্ড ডিস্ক চেনে না, হার্ড ডিস্কটা কি। এটা হলো আমাদের হার্ড ডিস্ক। হার্ড ডিস্ক 320 জিবি হতে পারে, 500 জিবি হতে পারে, 160 জিবি হতে পারে। তো এখন বর্তমানে 500 জিবি, 1 টেরা, 2 টেরা এগুলো চলছে। 500 জিবি নট অ্যাভেলেবেল, সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়। তো আমাদের এখানে যেটা আমরা দেখাচ্ছি সেটা হলো, এখানেই দেখতে পাবেন, এটা হলো হিটাচি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। এইখানে 320 জিবি হার্ড ডিস্ক। তো এই কম্পোনেন্টসগুলো হলে আমরা একটা পিসি
একটা ডেস্কটপ পিসি তৈরি করতে পারি। তো আমার পূর্বের ভিডিওতে কীভাবে অ্যাসেম্বলিং করতে হয় আমি সেটা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব সেই লিঙ্ক, সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকের জন্য ভিডিও এখানে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।